একটি কাক ছিল যে অন্য পাখিদের মতো রঙিন এবং সুন্দর হতে চায়। তারপর সে তোতা পাখির কাছে গেল এবং তার ভাবনাগুলো শেয়ার করল। কিন্তু তোতা পাখি বলল, মোর সবচেয়ে সুন্দর পাখি, তাই তুমি তার সাথে দেখা করো। তারপর কাক মোরের কাছে গিয়ে তার চেহারার কথা বলল। তখন মোর উত্তর দিল, তুমি সবচেয়ে ভাগ্যবান পাখি যাকে জীবনে কখনো খাঁচায় বন্দি করা হয়নি, এবং আমরা আমাদের সৌন্দর্যের কারণে খাঁচায় বন্দি থাকি, এবং তুমি সবসময় স্বাধীন। এই কথা শোনার পর কাক তার ভুল বুঝতে পারল এবং সে খুশিতে উড়ে গেল।